আজকে আপনাদেরকে একটি সুসংবাদ দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন ইনসিএস বার্ডস ভ্যালি। সুসংবাদটি হলো আমার জাপানিজ বাজরিগার পাখির পেয়ারটি আবারও ডিম পেড়েছে। আমি আগের বার এই পেয়ারটি থেকে সুন্দর সুন্দর 2টি বাচ্চা পেয়েছিলাম। আর এবারও আমার ফিমেল পাখিটি আগের বারের মতোই সুন্দরভাবে তাদের ঢাড়িতে বসে ডিমে তা দিচ্ছে। বাজরিগার পাখি পরিপূর্ণ আদর, ভালোবাসা এবং যত্ন পেলে খুব দ্রুতই রেজাল্ট করে। তাই আমি তাদের সাধারণ সিড মিক্সের পাশাপাশি সফট ফুড, এগ ফুড এবং বিভিন্ন ধরনের শাকসবজি খেতে দিচ্ছি, যাতে তারা পরিপূর্ণ ক্যালসিয়াম এবং অন্যান্য ভিটামিন এবং মিনারেলস পেয়ে থাকে। এখন পর্যন্ত আমার এই পেয়ারটি একটি ডিম পেড়েছে। সবাই দোয়া করবেন আমার এই পেয়ারটির জন্য। ধন্যবাদ সবাইকে।